হ্যালো স্যার, কি হয়েছে আপনার? আমার এই যে মানে বসে বসে দোকানে বসে ও, থাকি। আপনি দোকান আছে? হ্যাঁ। তো ওই বসে বসে পিঠটা মানে মাঝে সাঝে খুব ব্যথা করে। আচ্ছা মানে এত ব্যথা করে যে বলার কিছু নেই। আচ্ছা, আর বুকটাতে মনে হয় যে মানে কিছুটা ধরে টাইট রেখেছে। টাইট করে হ্যাঁ, বাঁধা আছে। টাইট এটা করে কতদিন হলো? এটা হয়ে গেল মোটামুটি আজ 2-3 বছর হয়ে গেল। 3 বছর হয়ে গেল। আর কোমরে কোনো ব্যথা হয়? না, কোমরে কোনো ব্যথা হাঁটুর মধ্যে? হাঁটুর মধ্যে শোল্ডার জয়েন্টে? হ্যাঁ, এই জয়েন্টগুলোতে ব্যথা করে। শোল্ডার জয়েন্টগুলোতে ব্যথা হয়। তো দোকানে কোনো কিসের দোকান আছে আপনার? আমার মোবাইলের দোকান। মোবাইলের দোকান। তার মধ্যে ভারী জিনিস কোনো তোলার না। দরকার হয় না, আরামে বসেই কাজ হয়। আচ্ছা ভিউয়ার্স, এনার মোবাইলের দোকান আছে আর এই বসে বসে কাজ করেন। বর্তমানে আমি আছি ভানোরা, কালনার আগে না, মানে এদিক থেকে ভানোরার এদিকে। এটা কি বিহার বর্ডার পড়ছে? না না, ওটা দোমানি পড়ছে, দোমানির আগে চুরুলিয়া পড়ছে। ও আচ্ছা আচ্ছা। তো আমি ওয়েস্ট বেঙ্গলে আছি। আর পেশেন্টের কেস হিস্ট্রি শুনলেন। এনার কোনো ভারী কাজ তোলেন না, ভারী কাজ করেন না। এনার দোকান আছে, বসে বসে ইনি কাজ করেন। এবং এনার সার্ভাইকেল মানে ঘাড় এবং পিঠ, ডটসেল, হ্যাঁ, এই এরিয়াগুলোতে এনার পেন থাকে। এবং আর কোনো অন্য নয়। এটা আমার যতদূর মনে হয় এটা রং পশ্চারের জন্য হচ্ছে। এখন আমি দেখলে ফিরে বুঝতেই পারবো, আপনাদেরকেও বলবো। ঠিক আছে, এইদিকে মাথা করুন, এদিকে পা করুন। পুরো স্টিফ হয়ে গেছে, যেটা ফার্স্ট সিন আমি দেখছি। যেটা আমাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এবং সার্ভাইকেল এরিয়া যেটা আমি চেক করছি, এগুলোতে ব্যথা আছে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গাটা, এই জায়গাটা। নাড়লে পরে মনে হচ্ছে যে হ্যাঁ মানে কিছু একটু ফিলিংস হচ্ছে যে মানে তার মানে ভিউয়ার্স, ইনি যে মোবাইল অপারেট করেন ফরওয়ার্ড ব্যান্ড, ফ্রন্ট ব্যান্ড হয়ে বসে বসে মোবাইল অপারেট করেন, যার জন্য বেশি সময় পর্যন্ত আপনি ঘাটটা নামিয়ে রাখতে হবে। যার জন্য C1 থেকে C5 পর্যন্ত স্টিফনেস আমি যেটা ফিল করছি। প্রত্যেক ভিডিওতেই আমি বলি যে মোবাইলে অপারেট করার সময় পশ্চার কেয়ার নিশ্চয়ই মেনটেন করবে। পশ্চারটাকে নিশ্চয়ই মেনটেন, পশ্চার যদি মেনটেন না করে এটাতে খুব প্রবলেম হবে। কারো কারো আবার ভার্টাইগো হয়ে যায়, মাথা ঘোরা। আপনার মাথা ঘোরা কি? না, মাথা ঘোরা না। চিফিউশনটা শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস নিতে বুকটা ফুলে থাকে। হ্যাঁ, শ্বাস নিতে না কষ্ট। যেটা আমি দেখছি না, সার্ভাইকাল মাসল পুরো স্টিফ হয়ে গেছে। এটা আমি ফার্স্ট অ্যাডজাস্টমেন্ট করব। লুজ রাখবেন, লুজ। একটু পাটা ধরুন, চাপুন, বুঝছেন? এই যে একটা হ্যাঁ, বসে পড়ুন, বসে পড়ুন। চাপুন, লম্বা শ্বাস নিন, দাঁত চেপে রাখুন, লম্বা ছাড়ুন।
দেখুন আমার ঘাটটা ঘুরে দেখুন, ঘোরান না পুরো একদিন ঘোরান, কি লাগছে। এবারে উপরে শুরু করুন। লম্বা শ্বাস নেন, ছাড়ো, জোরে মুখে ছাড়বেন, আবার শ্বাস নেন, সাবাস, আবার আবার জোরে শ্বাস নেবেন, আবার ছাড়ো, জোরে শ্বাস নেন, ছাড়ো, ছাড়ুন ছাড়ুন, আবার জোরে ছাড়ুন, যেতে দেন যেতে দেন যেতে, হ্যাঁ আবার আবার যেতে দেন। চিত হয়ে শুনতে একটু, শরীরটা লুজ ছিল না, শরীর লুজ, মাথা ছিল, মাথা আরাম, মাথা সোজা, মাথা সোজা, মুখ সোজা, শরীরটা লুজ হবে। লম্বা শ্বাস ছাড়ো, মাথা নিচে রাখুন, আরাম করে শুনুন, লম্বা শ্বাস, মুখে ছাড়ো, এবার একদিকে সাইড হয়ে যান, পাটে আপনি চলে আসুন, ব্লক রাখুন, এটা ব্লক করুন, লুজ রাখুন, শরীর লুজ, যেতে দিন যেতে দিন, আবার যেতে দিন, আহা আচ্ছা এক কাজ করে এই কাঁধাটা ধরুন, উঠে দিন, রিল্যাক্স, কোনো অসুবিধা, এদিক মা। এবার সেটা আমরা দেখছিলাম হিপ জয়েন্টটা এনার অ্যাডজাস্ট করতে হবে, এদিকে চাপ দিলে এটা উঠে যাচ্ছে, কিন্তু এইদিকে যখন আমরা চাপ দিচ্ছি তখন কিন্তু এটা উঠছে না, দ্যাট মিনস পেলভিস এনার ওয়ান সাইড আপ ডাউন আছে, এটা আমি অ্যাডজাস্ট করব। এদিকে চলে আসুন, বালিশটা দেবেন, উপর বালিশটা দেখি, বাস এইটাকে আমি চাপ দিয়ে ধরবো, এটা ঘুরে যেমন না দেয়, ঠিক আছে। লম্বা শ্বাস নেবেন, লুজ, লম্বা মুখে লুজ, ছেড়ে দেন, পা লুজ, ভিউয়ার্স এখন এনা অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল, বোথ সাইড লুজ রাখুন, লুজ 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 লুজ, হালকা করতে হবে, এদিকে মাথা করুন, লম্বা শ্বাস, ছেড়ে দেন, লুজ লুজ,
এবারে এই চেয়ারে বসুন। স্ট্রেট স্ট্রেট হয়ে বসুন। Good. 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 এবার দাঁড়িয়ে পড়ুন, একটু হেঁটে দেখুন। এবার একটু আগে যান, আগে যান, আগে আগে যান, বাস বাস। আপনি পা দুটো চেপে ধরুন, বসে যান, চেপে ধরবেন, হ্যাঁ। এটা ঢোকান, ঢোকান, হাত দুটো ধরুন, হ্যাঁ বাস। এক দুটো ক্লোজ করবেন না, ছেড়ে দেন, শরীরটা আবার ছেড়ে দেন, আবার মাথা সোজা, ছেড়ে দেন, এবার দেখুন হেঁটে চলে, যে বুকে টান ভাব ছিল সেটা আছে, জাম্পিং করে দেখুন, কোনো টান ভাব লাগছে, একদম ফ্রি, মানে 100-এ কত পার্সেন্ট বলবো, 90, 80, 90, 70, 80% আরাম লাগছে। ঠিক আছে, আপনি একটু মুভ করুন, আপনি 5 মিনিট মুভ করুন। এই যে স্যার আপনাকে এখন আমি বললাম 10-15 মিনিট আপনি ওয়াক করে দেখুন, আপনি 10-15 মিনিট ওয়াক করলেন, কেমন লাগছে? ফ্রি লাগছে অনেকটাই। মানে এটা কত 2-3 বছরের প্রবলেম ছিল আপনার, তো 2-3 বছর পর একটাই সিটিং হলো, তাই না? একটাই সিটিংয়ে আপনি আরাম পেলেন। কি আপনার পিসিআর মানে কেমন এনার অ্যাক্টিভিটি দেখে, আপনারা তো সামনে সবসময় দেখেন, তো কেমন লাগছে দেখে আগের থেকে? মোটামুটি, মানে তাও ভালো, মানে আরো কিছু মনে হচ্ছে যে আরো ভালো কিছু হতো? আচ্ছা, যাই হোক, তো আমি এবার আপনাকে কিছু ডায়েট বলে দেবো, হ্যাঁ, কিছু সিটিং পশ্চার, স্ট্যান্ডিং পশ্চার, স্লিপিং পশ্চার, এগুলো কিছু বলে দেবো, কিছু এক্সারসাইজ বলে দেবো, যেটাকে আপনাকে লাইফ লং করতে হবে, আর কোনো অসুবিধা হবে না, ওইটা করতে থাকি। তবে বাদ বাকি আপনি ভিউয়ার্সদেরকে কিছু বলতে চাইবেন আপনার দিক থেকে, যে এমনি যারা আপনার বন্ধুরা হয়তো দেখছে বা যারা দেখছে, তারা পেশেন্টের কাছ থেকে? ডাক্তারবাবু খুবই ভালো, মানে ট্রিটমেন্ট করলেন, খুবই ফ্রি লাগছে, যেটা 2-3 বছরের ব্যথাটা ছিল অনেকটা ফ্রি লাগছে। ভিজিট করুন এনার কাছে, খুবই ভালো ডাক্তার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ।